সো দিস ইজ টেকওয়্যার ফ্যান্টম প্লাস, স্লাইটলি প্রিমিয়াম প্রাইস রেঞ্জের খুব স্পেশাল একটা কিবোর্ড। আর স্পেশাল বলার কারণ হচ্ছে এই কিবোর্ডটা সর্বদিক থেকে কিছু না কিছু একটা ইউনিক অফার করার চেষ্টা করছে, স্টার্টিং ফ্রম দ্য অ্যাকচুয়াল আনবক্সিং এক্সপিরিয়েন্স অল দ্য ওয়ে থ্রু ইনসাইড দ্য কিবোর্ড। তাছাড়া অ্যামাজনের মধ্যে এই কিবোর্ডটার 6000-এরও বেশি রিভিউজ আছে, যার মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে 5 স্টার্স। সো দ্যাট মাস্ট ইন্ডিকেট সামথিং। যাই হোক, কিবোর্ডটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকে এবং এটাকে ওপেন করে এটার ইনসাইডসও ঘেটে দেখার চেষ্টা করবো আজকে। কিন্তু তার আগে থ্যাঙ্কস জানাতে চাই আমাদের আজকের ভিডিওর স্পন্সর ভাইব গেমিং কে আমাদের কাছে এই কিবোর্ডটি সেন্ড করার জন্য। ভাইব গেমিং হচ্ছে বাংলাদেশের টেকওয়্যার ব্র্যান্ডটার অথরাইজড ডিস্ট্রিবিউটর। সো তাদের কাছে এই কিবোর্ডটা, তার সঙ্গে টেকওয়্যারের অন্যান্য সমস্ত প্রোডাক্টস তাদের কাছে পেয়ে যাবেন অফিসিয়ালি। ভাইব গেমিং থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে চাইলে ভিজিট করতে পারেন তাদের ফেসবুক পেজ কিংবা তাদের ওয়েবসাইট। বিস্তারিত থাকবে ডেসক্রিপশন বক্সে। সম্পূর্ণ ভিডিওটা জুড়েই আপনাদের সঙ্গে থাকছে আমি কাইফ। ওয়েলকাম টু টেক স্যাভেজ। সো প্রথমত এই হচ্ছে কিবোর্ডটার বক্স, অ্যান্ড অ্যাজ ইউ ক্যান সি ইটস কোয়াইট থিক, অ্যান্ড তাছাড়াও এটার মানে ওয়েটটা খুব বেশি আর কি, হাতে নিলে বোঝা যায়। যাই হোক, আমরা এটাকে ওপেন করে নিই। ওকে, সো বক্সটাকে ওপেন করার সাথে সাথেই আমরা এটার টপ সাইডে এখানে লেখা দেখতে পাচ্ছি, থ্যাংক ইউ ফর পারচেসিং ফ্যান্টম প্লাস, উইভ ডান মাল্টিপল আপগ্রেডস ওভার দ্য প্রিভিয়াস জেনারেশন ইন অর্ডার টু গিভ ইউ দ্য বেস্ট আউট অফ দ্য বক্স এক্সপিরিয়েন্স ফর এ মেকানিক্যাল কিবোর্ড, উই হোপ ইউ উইল এনজয় ইট। অ্যান্ড এখানে তাদের ফাউন্ডারের একটা সিগনেচার দেওয়া। সো একদম বক্সটা ওপেন করার সাথে সাথেই ইটস আ হোল আনবক্সিং এক্সপিরিয়েন্স অ্যান্ড স্টাফ। তো এখানে দেওয়া আছে অ্যাকচুয়াল কিবোর্ডটা, অ্যান্ড কিবোর্ডের উপরে একটা হার্ড শেল প্লাস্টিক কভার দেওয়া আছে। এটাকে আপনারা একটা ডাস্ট কভার হিসাবে ইউজ করতে পারেন। সো লেটস কিপ দ্যাট অ্যাসাইড, অ্যান্ড ইনস্ট্যান্টলি উই আর গ্রিটেড উইথ দ্য কিবোর্ড। লেটস টেক ইট আউট। চারিপাশে এরকম ফোমস দেওয়া টু কিপ দ্য কিবোর্ড সিকিউর, হুইচ ইজ নাইস। শুরুতেই এখানে আছে একটা ব্রেডেড কেবল, অ্যান্ড এটার বোথ সাইডস হচ্ছে গোল্ড প্লেটেড, সো দ্যাটস আ নাইস টাচ। অ্যান্ড দেন আছে খুব প্রিমিয়াম স্টাইলের একটা সুইচ পুলার অ্যান্ড কি ক্যাপ পুলারের কম্বো প্যাকেজ বলতে পারেন আর কি। সো ইয়া, আই রিয়েলি লাইক দিস টাইপস অফ টুল। ইন্ডিভিজুয়ালি দেওয়ার চেয়ে এরকম একটা টুলের মধ্যে দুইটা থাকা ইজ সো মাচ মোর কনভিনিয়েন্ট। এটাকে আমরা সাইডে রাখি, অ্যান্ড উই ফাইনালি হ্যাভ প্লাস্টিক সিল্ড ব্যাগ। আর এটার ভিতরে এখানে 4টা স্পেয়ার সুইচেস দেওয়া আছে, সো দ্যাটস অলওয়েজ নাইস। ওকে, তো এখন আছে আমাদের সাথে কিবোর্ডটা, মানে খুব হেভি, হাতে নেওয়ার সাথে সাথে ফিল করা যাচ্ছে। অ্যান্ড লেটস টেক ইট আউট। ওকে, সো ফুললি ম্যাট ব্ল্যাক টাইপের একটা কিবোর্ড এটা, অ্যান্ড ফর আ টিকেএল কিবোর্ড এইরকম টাইপের একটা ওয়েট ইজ এক্সেপশনাল। আমি একটু মেজার করে দেখাই, না দেখাই পারতেছি না। ওকে, রেডি? ইটস ওভার 900 গ্রামস, অলমোস্ট 1 কেজি ওয়েট এইটুকু কিবোর্ডের। সো আই হোপ ইউ ক্যান টেল যে লাইক কি পরিমাণ লাইক স্টার্ডি অ্যান্ড লাইক হেভি ওয়েট একটা ফিল দেয় এই জিনিসটা। আর তার পিছে একটা হিউজ কারণ হচ্ছে কিবোর্ডটার ম্যাটেরিয়ালস লাইক খুব হাই কোয়ালিটি। যেমন এখানের এই ব্যাক প্লেটটা হচ্ছে একটা কার্বন স্টিল প্লেট, অ্যান্ড তাছাড়া এটার বাকি সমস্ত বডি হচ্ছে ABS প্লাস্টিক দ্বারা তৈরি। সো ইটস অল জাস্ট ভেরি ফার্ম। আমরা যদি একটা ফ্লেক্স টেস্টও করে ফেলাই একদম লাইভ, দেয়ার ইজ নট ইভেন আ 0.1% ফ্লেক্স। আমি আমার ফুল জোর লাগাই দিতেছি, বাট ইটস ইম্পসিবল টু ব্রেক দিস। আমি এটা সারাদিন মোস্টামস্টি করলেও মেবি একটুও বেন্ড করবে না। সো ইয়া, দেন আসি আমরা কিবোর্ডটার কি ক্যাপসে, অ্যান্ড এই কি ক্যাপসগুলো হচ্ছে ABS কি ক্যাপস, অ্যান্ড দিজ আর ডাবল শট ডাবল ওয়ালড কি ক্যাপস। নর্মাল কি ক্যাপসের চেয়ে আরেকটু থিক এই কি ক্যাপসগুলো। তাছাড়া কি ক্যাপসের উপরের লেজেন্ডস গুলো খুব মডার্ন অ্যান্ড মিনিমাল টাইপের একটা ভাইব দেয়, which suits this keyboard very nicely. ইভেন কিবোর্ডটার লুক একদম মিনিমাল রাখার জন্য তারা কিছু কি ক্যাপস মানে ফাংশন কিস গুলোর প্রিন্টগুলো সাইডে প্রিন্ট করে দিয়েছে, সো দ্যাট হেল্পস to keep the keyboard more minimal looking. তাছাড়া ব্র্যান্ডিং এর কথায় আসলে এখানে জাস্ট কর্নারে একটা টেকওয়্যার এর টেক্সট আছে, দ্যাটস প্রিটি মাচ ইট, তাও আবার খুব ছোট ফন্টসে লেখা। কিবোর্ডটার রিয়ার সাইডে এসে পড়লে এখানে লক্ষ্য করবেন নিচে উপরে চারদিকে 4টা রাবার প্যাডস দেওয়া আছে ফর বেটার গ্রিপিং, আর এখানে 2টা ফিডস দেয়া, বাট এগুলো একটু পাতলা টাইপের। অলদো দিস ফিডস ডোন্ট ফিল চিপ লাইক GMMK2। এনিওয়েজ, হালকা রোস্ট করে দিলাম। এটার একটা ছোট্ট মেনশনেবল ব্যাপার হচ্ছে যে এই কানেক্টরটার পোর্টটা কিন্তু একদম সেন্টার্ড না। লক্ষ্য করবেন যে একটু লেফট সাইডে দেওয়া, যা আমি পার্সোনালি অ্যাপ্রিসিয়েট করি। আই ফিল লাইক সেন্টার্ড ওয়ান্স আর কোয়াইট ইনকনভিনিয়েন্ট। সো ইন জেনারেল আই ফিল লাইক দেখতেও বেটার লাগে এক সাইড থেকে কেবল বের হলে। সো ডেফিনেটলি প্লাস পয়েন্টস ফর দিস। প্লাগ ইন করে নেওয়ার পর অ্যাকচুয়ালি RGB গুলো দেখতে খুব জোস লাগে, বাট যাই হোক, এটার সুইচেসের কথায় আসলে এখানে দেওয়া রয়েছে টেকওয়্যারের নিজস্ব রেইট সুইচেস। আর জোস বিষয়টা হচ্ছে যে এই কাস্টম সুইচগুলো প্রি লুবড
and pre-tuned by Tecware out of the box. আর 4টা ডিফারেন্ট সুইচ ভেরিয়েন্টস अवेलेबल আছে এই কিবোর্ডটা। তার মধ্যে আমার হাতে থাকা ইউনিটটা হচ্ছে রেইথ অরেঞ্জ সুইচের, আর এগুলো হচ্ছে ট্যাকটাইল সুইচেস। আরো একটা ট্যাকটাইল অপশন আছে উইচ ইজ রেইথ ব্রাউন, আর তাছাড়া 2টা লিনিয়ার অপশন তারা দিচ্ছে উইচ ইজ রেইথ পিঙ্ক এন্ড রেইথ রেড। বাট স্যাডলি ফর দ্য ব্লু সুইচ লাভার্স, টেকওয়্যার এই কিবোর্ডটার সঙ্গে কোনো ক্লিকি সুইচের অপশন দিচ্ছে না। যদিও এই কিবোর্ডটার পিসিবি কিন্তু ফুললি হট সোয়াপেবল, সো কেউ যদি একান্তই চেয়ে থাকেন তাহলে আলাদাভাবে ক্লিকি সুইচেস পারচেস করে দিন এগুলোকে মড করে এখানে ইউজ করতে পারেন। কিন্তু মেনশনেবল একটা বিষয় হচ্ছে যে এখানে থাকা পিসিবিটা কিন্তু একটা 3-পিন হট সোয়াপ পিসিবি উইচ ইজ স্লাইটলি অড। মানে অ্যারাউন্ড এই 5,000 টাকা প্রাইস পয়েন্টের ম্যাক্সিমাম কিবোর্ডে দেখা যায় যে 5-পিন হট সোয়াপ পিসিবি থাকে অ্যান্ড দ্যাটস দ্য স্ট্যান্ডার্ডস। বাট এই কিবোর্ডটার মধ্যে টেকওয়্যার 3-পিন হট সোয়াপ পিসিবি দিয়েছে। আই ফিল লাইক ইটস জাস্ট আ কস্ট কাটিং মেজার, কজ এখানে 5-পিন হট সোয়াপ পিসিবিটা দিলে প্রবাবলি এটার প্রাইস গিয়ে দাঁড়াতো 6,000 সামথিং। সো আই ফিল লাইক এটা একটা গুড ট্রেড অফ ছিল। তাছাড়া ম্যাক্সিমাম কিবোর্ডসের তুলনায় এই কিবোর্ডটার একটা স্পেশাল বিষয় হচ্ছে যে এখানে এসএমডি এলইডিস দেওয়া আছে এন্ড দিস আর কনসিডার্ড টু বি মাচ মোর ব্রাইটার এন্ড লঙ্গার লাস্টিং কম্পেয়ার্ড টু নর্মাল মেকানিক্যাল কিবোর্ড এলইডিস। যাই হোক, অনেক কথাই বললাম, এখন সবাই অপেক্ষা করছেন এই কিবোর্ডটার সাউন্ড টেস্ট শোনার জন্য, সো লেটস ডু দ্যাট ভেরি কুইক। তো যেমনটা শুনতেই পারলেন, দ্য সাউন্ড ফ্রম দিস কিবোর্ড ইজ জাস্ট বেসিকলি নিয়ার পারফেকশন এট দিস পয়েন্ট। মানে দ্য টিউনিং অ্যান্ড দ্য হোল সাউন্ড অফ দিস কিবোর্ড ইজ জাস্ট মেজমারাইজিং এক ওয়ার্ডে বলতে গেলে। অ্যান্ড সেটার পিছনে কারণটা হচ্ছে এই কিবোর্ডটার ভিতরের জিনিসপাতি যা আমরা এখন খুলে দেখবো। বাট তার আগে একটা ছোট্ট জিনিস জানাই, তা হচ্ছে এটার স্টেবিলাইজার্স গুলো। এই কিবোর্ডটা দেওয়া আছে V3 স্টেবিলাইজার্স, আর এই স্টেপস গুলো একটা বিগ রিজন বিহাইন্ড দিস কিবোর্ড সাউন্ডিং সো নাইস, কজ এখানের V3 স্টেপস গুলো হচ্ছে প্রি লুবড অ্যান্ড প্রি ক্লিপড স্ট্রেট আউট অফ দ্য ফ্যাক্টরি, আর সেই কারণেই একদম আউট অফ দ্য বক্স কিবোর্ডটার র্যাটলিং এত কম। সো কিবোর্ডটার সুইচেস খুলে নেওয়ার পর দিস ইজ হাউ দ্য বোর্ড লুকস। অ্যান্ড খেয়াল করবেন স্পেস বারের নিচে 2টা সাউন্ড ড্যাম্পেনিং রাবার দেওয়া উইচ ইজ নাইস। তাছাড়া বোর্ডটার বিভিন্ন জায়গায় ছোট ছোট স্ক্রুজ ছিল, টু বি এক্সাক্ট টোটাল 12টা, আর এগুলোকে আনস্ক্রু করে নেওয়ার পরে টপ প্লেটটা ডিরেক্ট উঠে আসে এবং তার ঠিক নিচে দেওয়া একটা থিক সাউন্ড অ্যাবজর্পশন ফোম অ্যান্ড অলসো সুইচ সকেটস গুলোর ভিতরেও এক ধরনের মেমোরি ফোমের লেয়ার দেয়া। দেন পিসিবির ঠিক নিচেই আছে একটা 2 মিলিমিটার ইভিএ ফোমের লেয়ার, আর তারও নিচে একটা সাউন্ড অ্যাবজর্পশন ফোম, বাট দ্যাটস অ্যাবাউট ইট। তো এই গেল মোটামুটি সবকিছু। আই হ্যাড আ লট অফ ফান টেকিং দিস কিবোর্ড অ্যাপার্ট অ্যান্ড এটাকে টেস্ট করাটা ওয়াজ আ ভেরি এনজয়েবল এক্সপিরিয়েন্স। বাট এখন যদি আমরা একটা কনক্লুশনে আসি এই কিবোর্ডটার ব্যাপারে, আমার একটা ফাইনাল ভার্ডিক্ট হচ্ছে যে 5,000 টাকা প্রাইস পয়েন্টে এই কিবোর্ডটা ইজ বেসিকলি জাস্ট আ ফুললি মডেড কিবোর্ড যা আপনি আউট অফ দ্য বক্স পাচ্ছেন। অ্যান্ড দিস কিবোর্ড ইজ ফর দ্য পিপল যাদের হাতে এত টাইম নাই বা এত রিসার্চ করে এত 5টা-10টা মড করার মতো অবস্থার মধ্যে নাই একটা কিবোর্ডের মধ্যে। সো তাদের জন্য 5,000 টাকায় ইউর জাস্ট গেটিং আ ফুললি মডেড কিবোর্ড। বেসিক্যালি ওই কোম্পানি আপনাকে মড করে দিয়ে দিতেছে এমন টাইপের একটা ব্যাপার। সো আমি আসলে যে কোনো কাউকে এই কিবোর্ডটা খুব কনফিডেন্টলি সাজেস্ট করতে পারবো আই ফিল লাইক। সো কেউ যদি এটাকে পারচেস করতে চান এখানে ক্লিক করতে পারেন। ভিডিওটা ভালো লেগে থাকলে এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আবারও দেখা হবে আগামী ভিডিওতে। টিল দেন হ্যাভ এ নাইস ডে, পিস।